কত পাখি, তো প্রচুর পরিমাণে পাখি এখানে। হুম, কয়টা বক? একটা এখানে। কি সুন্দর উড়ে যায়। এই যে আমার এখন ভালো লাগে। ধর্মশালা কি খেয়েও দিতেছে নাকি না দেয় না? এই পাশে দুই পাশে দুইটা, ও তিনটা ধরুন তো। ফোকাস করে আছে। দর্শক না দলা শান্তি হয়েছে ক্যামেরা বলবে, ক্যামেরা যদি মাল দেওয়া যায় না দিলাম ক্যামেরা দিয়ে দিলাম। আছে টাকা দেওয়া যায় না, মানে দেওয়া দেবো না, গ্রন্থে বলে দেওয়া যায় না দিউ। হ্যাঁ যদি ভালো না দেওয়ার ব্যবস্থা পরের কথা মাছ মারা হলো অঠালা মাছ বেশুন বেশুন পরে কোন জায়গা জলে মাছ আছে আমি যে দেখাইলো মাছ আইলিশন করে হবে এই বুদ্ধি করে ডাঙ্গা টানা আপনি কোনে আপনি কোনে তাই কোন এক মিনিট না খারাপ না কাইটে দেন গেলাম দেখ পানি আজকে বাড়ছে কতখানি? ধরে রাখ বেটা, আল্লাহ ভরসা। কি কি মাছ এগুলো? মানে ওই যে পোনা পোনা গুলা না? লাভ নাই ওর মাছ ভাই, একটু দেখি যাই কোন ঠিক আছে নাকি?
মাছ আসলে পরে নিচে থেকে দেখা যায় যে আছে, আর ওইভাবে এই করতে হয় না। আপনারা পানি নিচে দেওয়া যায় না, হ্যাঁ, নিচে দেওয়া যায় না পানি নিচে দেওয়া তো ধাক্কা দেয় হেরে। কাতলের পোনা না এটা? তা তোকে কষ্ট দেওয়া যাইতেছে, অসুবিধা নেই। তো মাছ দেখা যাক আর না যাক না? হ্যাঁ, ক্লিয়ার দেখা যাচ্ছে। কি পুটি এগুলো? ওকে মাছগুলি মারার উচিত নেই, আমরা তো কিন্তু মারতেছি না। এগুলা যেমন তেমন, এই যে এই জালগুলা তো সবচেয়ে সমস্যা হয় এখানে। একটু আইনা গেলে এলো মাছ ফিরে আসবে। যাই কর, ওই যে পুনাগুনি মারতেছে, ভিডিও করে নিতেছে, খারাপ ধরাই ধরে ঘর নালো। এই জায়গা বেঠাল পাইছে, সারা জনম ধরে দেখছি খালি কটা মাছ দিছে, যারা আইছে সকালবেলা করে মাছ দিয়ে দিচ্ছে, এখন করে মাছ দিয়েছে, এটা টেয়া নাই না। জায়গা যাওয়ার আগে ওরা ধরে ফেলায়। হ্যাঁ, ওরা এটা ছাড় দেয় না তো। ওই যে মাছটা লাভও দিল, দেখছেন? দেখছি এই মাছটি গেলে ফেরে মারা ফেরতাম, দেবে না। কি মাছ, কি মাছ এটা? পোনা নাকি এগুলা? এগুলো তো হ্যাঁ? কি পুটি দেখি তো একটু। আল্লাহ, ও বড় বড় যে পুটিগুলা। ও পেটে ডিম নাই তো এগুলা না? সুন্দর, হ্যাঁ। আর একদিন কান্তি সাইডে দে, না না না, সারা দরকার নেই। ও কষ্ট করে ধরছে কি সারা যাবে? ওইটির মধ্যে তো ধরবো সুধীর ভাই। ওরা বাসা মাছে সাক্ষী দিব যে আমার ভিডিও করছে, ধরছে নাকি? মাছ জঙ্গলে চলে আমার দান মুখানা বললাম তো পরে, মনে করছে দান আমরা গালবো। ছোট ওইটা এলো পুঁটি। দান দেখলাম নে, গলার মধ্যে পানি হয়ে গেছে। ওই হামার নিচে বেরিয়ে না, হামার নিচে বেরিয়ে গেছে, তাই কি হাম হয়েছে বাড়ি বেরিয়ে। এটা মাছ ধরতে অনেক মজা লাগে, তাই না? আনন্দ না? মাছ আইলে তো আনন্দই। পৃথিবীর মধ্যে সবচেয়ে মজার কাজ হলো মাছ ধরা। মাছ আইলে ব্যাগের মধ্যে কার ব্যাগে বেশি? আমি তো শিখাবো। ও আচ্ছা, আরেকটা খেপ দিয়ে মাছ কয়টাই একটা। ও যে যেভাবে মানে মাছ দেখ, হ্যাঁ, ওই জায়গায় গেছে কিভাবে ওরা? সাঁতরে? না ওই কাপড় আছে তো। দেখি তো। ভালো হয়েছে বেশি, আবার মাছটা কম বেশি। দারুন তো, দারুন তো। হ্যাঁ, মোটামুটি বেশ, হ্যাঁ সুন্দর। মাছ দেয়, মাছ দেয়, হ্যাঁ। বেশ ভালোই তো। সবাইকে পুটি নাকি? সুন্দর। ভালো সুন্দর দেখা যায় এটা। এই পাশে দাও, এই পাশে দাও, হ্যাঁ। সামান্য পানির মধ্যে সুন্দর। দেখি দেখি কি সুন্দর।
অসাধারণ। হ্যাঁ পুটি তো, এটা কি পুটি? কি পুটি ঠিক কইছিস? হ্যাঁ দাদা মুখ করে ওঠা। দাদা মাটি মাথা পুটি। এই নতুন আইছে পুটি। এটা রান। হ্যাঁ কি পুটি এগুলো? কি পুটি? কি পুটি? কি পুটি? সর পুটি না কি পুটি? না সরপুটি না, হ্যাঁ না সরপুটি, সরপুটি ওই যে পুকুরের যে চাষের যে সরপুটি আছে না, ওগুলো ডিম থেকে ইয়ে হয়ে গেছে। সুন্দর। চুপচাপ থাকো, একদম চুপ থাকো। সাইড দিয়ে নাও। ঘাসের উপর দিয়ে নৌকা চলে। হ্যাঁ হ্যাঁ বললাম এখানে তো আরো একটু ধীরে ধীরে আরো সুন্দর নিচে জলের যে দিকগুলা, ধীরে ধীরে যাও। হ্যাঁ এত সুন্দর। ধান ক্ষেতের ভিতর দিয়ে আমরা যাচ্ছি মাছ ধরার। এখানে এখানে কোনো ইয়ে তো নাই না, সাপ টাপ নাই তো? পরতে পরতে এত সৌন্দর্য। সোজা করে নাও। বাইরের কাছে এটা কি প্যান্ট শার্ট শুট করে নামা যাবে নাকি?
মানে ভিতর তো যতটা দাঁড়ায় বসো, দাঁড়ায়। ও স্যার ওঠে এই পাশে এই পাশে দাঁড়াবে। আস্তে আস্তে আস্তে। পরিবেশটা কত সুন্দর। নৌকা চালাইতে কি মজা লাগে না? খালি খেয়াল পাইছি ওই রঘুনাথপুরের রাস্তা আছে না হুম ওটা তো ডুবে যায় পরে নানা কইছিল এটা নৌকা কিন দিবে হুম। পরে কিনে দিছিল পরে ওইটা দেখতে পাইছি এত সুন্দর। চলাচলের রাস্তা, মাছের চলাচলের রাস্তা এত সুন্দর। আল্লাহ, ওই ওই যে একটা পাখি আনন্দে ই করতেছে। মাই গড, কত সুন্দর। হ্যাঁ পোকা না কই ফড়িং। এটার কি ধইনসা গাছ বলে না? আমাদের গ্রামের বাড়ির কাছে এত সৌন্দর্য কোনো সময় করা হয়নি। খুদে কুশল রাস্তায় মারি দিছেন সেটাই ওরে বাবা।